আজকে হিঞ্চে শাকের একটা রেসিপি আমি দেখাবো। হিঞ্চে শাকটাকে পরিষ্কার করে নিতে হবে। আমি হিঞ্চে শাকটা পরিষ্কার করে নিচ্ছি। হিঞ্চে শাকগুলো বেছে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই হিঞ্চে শাকে বহু উপকার হয়। হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, সর্দি কাশি সারাতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ব্যথা কমায়, নার্ভাস সিস্টেম ঠিক করে, স্কিন প্রবলেম ঠিক করে। তাই ছোট থেকে বড় সবারই এই হিঞ্চে শাক খাওয়া উচিত। এইভাবে কেটে নিয়েছি। এখানে বেসন নিয়েছি, নুন দিয়ে দিলাম তার মধ্যে। নুন দিয়ে ভালো করে বেসনটা নুনের সঙ্গে মাখিয়ে নিলাম। হিঞ্চের কুচিগুলো এখন দিয়ে বেসনের সঙ্গে মেখে নিচ্ছি। জল দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। লঙ্কা কুচিটা দেওয়ার পরে ভালো করে মেখে নিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবার মেখে নিলাম। গ্যাসে কড়া বসিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, বেশি করে তেল দিয়ে দিলাম। এখন চপগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে চপ ভালো করে দিয়ে দিচ্ছি। চপগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, একটা একটা করে উল্টে দিচ্ছি। দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, তবে মচমচে হবে। হিঞ্চের চপগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। চপগুলো তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। গরম গরম খেতে ততটাই সুন্দর লাগবে। আপনারা এই রেসিপিটা একবার করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখন গরম গরম পরিবেশন করতে হবে। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইল। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।